हेलो व्यूवर्स, वेलकम टू माय यूट्यूब चैनल। आज हमें माध्यमिक परीक्षार्थी आओ एक वीडियो नहीं चले करा 2021-22 माध्यमिक एबीटीए टेस्ट पेपर इंग्लिश पेजगुलो। तो आज के तुम्हारे सरकम ही एक पेजर वीडियो नहीं देखो। आज के 236 नम्बर पेजे राइटिंग सेक्शन, एखे तीनटे राइटिंग तीनटे तुम्हारे साथ शेयर करब। वीडियो शुरू करार आगे बोलबो, जदि तुम्हारा चैनल नतून हो अवश्य चैनल के सबसक्राइब कर बेल आइकन प्रेस कर दाओ, कारण अभी ये तुम्हारे जो इम्पोर्टेंट वीडियो नहीं आसब जाते तुम्हारे अनेकटाई हेल्प है। हमें पूरा टेस्ट पेपर यह सल्व करब। और तरह और एक कथा बोली, चैने किन्तु फिजिकल साइंसेर विभिन्न सल्यूशन देवा रही है एबीटीए टेस्ट पेपर पेजगुलर, तुम्हारा अवश्य देखो, प्लेलिस्टे गेले तुम्हारा पे जा लिंक। ठीक है, तेल चलो शुरू करी आज के वीडियो। प्रथम राइटिंग रही है, देखो, सपोज यू आर द सेक्रेटरी ऑफ द मैगजीन कमिटी ऑफ योर स्कूल, राइट ए नोटिस फॉर द स्टूडेंट्स आस्किंग देम टू सबमिट देयर राइटिंग्स, डेट ऑफ एप्लीकेशन टू होम टू बी सबमिटेड, लास्ट डेट ऑफ सबमिशन, लेंथ ऑफ आर्टिकल्स, गेट योर नोटिस कम टू साइन बाय द हेड ऑफ योर इंस्टीट्यूशन। तेल क्यों होता है ना, तुम स्कूले मैगजीन पब्लिश हो से ही तुम्हें हम स्कूल कमिटी सेक्रेटरी, स्कूल सेक्रेटरी मैगजीन कमिटी, तो तुम्हें बला हे एक स्कूल छात्र छात्री उद्देश्य नोटिस लिखते जाते तरा मैगजीनर जो लेखा दे। तो ये तुम्हारे लिखते है नोटिसटा, देखो कि भावे लिखबे। नोटिस लेखार नियम निश्चय जानो, प्रथमे ओपरे नोटिस कथाटा लिखते हैं, तारपर कि निये नोटिस, एखाने होच्छे द स्कूल मैगजीन पब्लिकेशन, तो सेटा लिखबे। बादिकेर कोणे लिखबे नोटिस नम्बर, डान दिकेर कोणे डेट। All the students of our school are hereby informed that our school magazine of this year is going to be published in the first week of June 2021. তাহলে আমাদের স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের বলা হচ্ছে যে আমাদের স্কুলের তরফ থেকে স্কুলের ম্যাগাজিন যেরকম প্রতি বছর পাবলিশ হয়, এবছরও পাবলিশ হতে চলেছে জুন মাসে। The students are requested to submit their articles with poems, short stories, essays and travelogue to their class teacher on or before 3rd June 2021. তাহলে ছাত্রছাত্রীদের বলা হচ্ছে যে তাদের ক্লাস টিচারের কাছে তাদের লেখা কবিতা বা ছোট গল্প কিংবা এসে বা ট্রাভেলগ এগুলো সমস্ত কিছু জমা দিতে 3rd জুনের মধ্যে। The length of the article should not exceed 400 words to be written on one side of the paper. Length ta jeta hobe writing e seta jeno 400 word er beshi na hoy ar paper er ekta side ei jeno lekha ta hoy. No article should be copied from any printed matter. Kono prokar jayga theke ba kono printed matter theke copy kora kono article kintu newa hobe na, mane karor copy kora lekha newa hobe na, tomake nijekei likhte hobe. Students may contact the undersigned for further details if required. Jodi proyojon hoy tale chhatro chhatrider bola hocche je niche ja sign kora ache tar sathe jogajog korte. Tarpore hocche ST diye tomar naam, student secretary, magazine committee, the school er naam, ar badiker kone hocche ST countersigned by the headmaster ba headmistress, tarpore school er naam. बुझते पे कि लिखे, कारण ये बला नोटिस काउंटर साइंड कराते हैं हेडमिस्ट्रेस हेडमास्टर के दिए, मैं स्कूल जिन हेड ताके दिए, तो से काउंटर साइन खूब ही दरकार। जगह लेखा थके काउंटर साइन से तो नाओ लिखते पर जेटा मेन्शन करा थको जो काउंटर साइन दीते हैं से काउंटर साइन कथाटा उल्लेख करते हैं। क्लियर, तेल एभवे तुम्हारा स्कूल मैगजीन पब्लिकेशन नहीं नोटिस लिखते पर। एरपर देखो परवर्ती राइटिंग आटेर दागे कि आछे, इन द करोना पैंडेमिक सिचुएशन क्लासरूम लर्निंग हैज बीन हैम्पर्ड फॉर एन आल्टिमेट पीरियड ऑफ टाइम, राइट ए लेटर टू द हेडमास्टर और हेडमिस्ट्रेस ऑफ योर स्कूल टू अरेंज मोर एंड मोर एक्सट्रा क्लासेस फॉर द बेनिफिट ऑफ द स्टूडेंट्स। मतलब कि बोलते ना, करोना सिचुएशन फले क्लासरूम जो लार्निंग से तो हैम्पर हो सबाई जानी, एखन अनलाइन पढ़ाशुना बेशिरभाग करछि, तो सेई जोन्नो कि होयेछे ना स्कूले মানে আমাদের যে সাবজেক্টের বিভিন্ন সিলেবাস কমপ্লিট হচ্ছে না, তো বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, তো সেটাই বলা হচ্ছে যে একটা চিঠি লিখতে হেডমাস্টার অথবা হেডমিস্ট্রেসকে যাতে করে তিনি তোমাদের জন্য এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করেন। তাহলে এক্সট্রা ক্লাসের জন্য রিকোয়েস্ট করে একটা তোমাকে অফিশিয়াল লেটার লিখতে হবে স্কুলের হেডমাস্টার অথবা হেডমিস্ট্রেসকে। দেখো কিভাবে লিখবে, প্রথমে অফিশিয়াল লেটারের শুরুতেই টু দা হেডমাস্টার, তারপরে স্কুলের নাম, सब्जेक्ट अरेंजमेंट फॉर स्पेशल क्लासेस। एबार देखो ये भावे शुरू होबे, रेस्पेक्टेड सर,
আই অ্যাম সুনীল চ্যাটার্জি, এ স্টুডেন্ট অফ ক্লাস টেন অফ ইয়োর স্কুল। আমার নাম সুনীল চ্যাটার্জি, আপনার স্কুলের ক্লাস টেনের একজন ছাত্র। অ্যাজ ইউ নো দ্যাট আওয়ার মাধ্যমিক এক্সামিনেশন ইজ গোয়িং টু বি হেল্ড সুন। আপনি জানেন যে আমাদের মাধ্যমিক পরীক্ষা খুব শীঘ্রই শুরু হতে চলেছে। ডিউ টু কোভিড-19 প্যান্ডেমিক উই হ্যাভ টু টেক অনলাইন ক্লাসেস। কোভিড-19 প্যান্ডেমিকের জন্য আমাদেরকে অনলাইনেই ক্লাস করতে হয়েছে। দ্য রিজন হোয়াই আই অ্যাম রাইটিং দিস অ্যাপ্লিকেশন ইজ দ্যাট আওয়ার কোর্সেস ম্যাথস অন অ্যান্ড ইংলিশ আর নট কভার্ড। আমি যে কারণে চিঠিটা লিখছি যে আমাদের ম্যাথ এবং ইংলিশ এই দুটো সাবজেক্টের সিলেবাস কিন্তু কমপ্লিট হয়নি। নেক্সট প্যারাগ্রাফ, সো আই রিকোয়েস্ট ইউ টু অ্যারেঞ্জ সাম এক্সট্রা স্পেশাল ক্লাসেস ফর দ্য রেসপেক্টিভ সাবজেক্টস সো দ্যাট উই ক্যান কমপ্লিট দ্য কোর্স বিফোর এক্সামস। তাহলে আমি আপনাকে চিঠিটা লিখছি এই জন্যই যে আমি রিকোয়েস্ট করছি যাতে করে আমাদের জন্য এই দুটো সাবজেক্টের ওপর স্পেশাল ক্লাসের ব্যবস্থা করা হয়, যার ফলে আমরা পরীক্ষার আগে আমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারি। তারপরে লাস্টে লিখতে হবে থ্যাঙ্কিং ইউ বাঁ দিকের কোণে, আর ডান দিকের কোণে ইয়োরস ফেথফুলি তোমার, তারপরে তোমার নাম, ক্লাস আর রোল নাম্বার। এভাবে তোমরা স্পেশাল ক্লাসের জন্য একটা চিঠি হেডমাস্টার মশাইকে লিখতে পারো। এই লেটারটা আমি আগেও করিয়েছি, আর একটা পেজে ছিল, তোমরা যারা রোজ ফলো করো তারা নিশ্চয়ই দেখেছো, তাও আর একবার বলে দিলাম যারা নতুন দেখছো তাদের জন্য। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, দেরি কিসের জন্য, তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নাও, তাহলে তোমাদের ভিডিও নোটিফিকেশনটা পৌঁছে যাবে তোমাদের কাছেই। এরপর চলে আসবো পরের রাইটিংটায়। নয়ের দাগে দেখো কি আছে, রাইট এ প্যারাগ্রাফ ইন অ্যাবাউট 100 words অন এ ভিজিট টু এ হিস্টোরিক প্লেস অফ এনি প্লেস অফ ইন্টারেস্ট ইন এনি স্টেট অফ ইন্ডিয়া। পয়েন্ট দেওয়া আছে, দেখো ডেট অফ ভিজিট, প্লেস অফ ভিজিট, কম্প্যানিয়ান্স, তার কোম্পানিজ, মুড অফ ট্রান্সপোর্ট, হোয়াট সিইং প্লেসেস, ইয়োর ইম্প্রেশনস। তাহলে কী করতে হবে, বুঝতে পারছো, একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে এ হিস্টোরিক্যাল প্লেস অফ ইন্টারেস্ট, মানে ভিজিট টু এ হিস্টোরিক্যাল প্লেস অফ ইন্টারেস্ট, এই নিয়ে একটা প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফটা তোমরা আগেও বহুবার ছোটোবেলায় নিশ্চয়ই করেছো, তো এখন একটু অন্যভাবে লিখতে হবে একটু ভালো করে, যেহেতু ক্লাস 10 স্ট্যান্ডার্ডের। তাহলে চলো দেখে নিই কীভাবে লিখবে। দেখো প্রথমে ওপরে লিখেছি মাই ভিজিট টু এ প্লেস অফ হিস্টোরিক্যাল ইন্টারেস্ট। ট্রাভেলিং ইজ অলওয়েজ এ সোর্স অফ জয় অ্যান্ড এডুকেশন, সবসময় ঘোরার মধ্যে দিয়ে একটা আনন্দও পাওয়া যায় আর অনেক শিক্ষাও পাওয়া যায়। এ ভিজিট টু এ হিস্টোরিক্যাল প্লেস ইজ ভেরি ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ। একটা ঐতিহাসিক জায়গায় যদি ভ্রমণ করা যায় তাহলে সেটা খুবই আকর্ষণীয় হয় আর অনেক বেশি ইনফরমেটিভও হয়, অনেক ইনফরমেশন আমরা পাই। দেয়ার আর মেনি হিস্টোরিক্যাল প্লেসেস অল ওভার দ্য ওয়ার্ল্ড, গোটা পৃথিবী জুড়ে অনেক রকম ঐতিহাসিক জায়গা রয়েছে। মুর্শিদাবাদ ইজ ওয়ান অ্যামং দেম, মুর্শিদাবাদ তার মধ্যে অন্যতম, তার মধ্যে একটা। ডিউরিং লাস্ট উইন্টার আই হ্যাড এ ভিজিট টু এ হিস্টোরিক্যাল প্লেস অফ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট হুইচ ইজ লোকেটেড ইন ওয়েস্ট বেঙ্গল। তাহলে আমি আগের শীতে এই যে মুর্শিদাবাদ যে জায়গাটা রয়েছে সেই ঐতিহাসিক জায়গা মুর্শিদাবাদ জেলাতে অবস্থিত, সেখানে গেছিলাম, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের একটি অংশ। আই স্পেন্ড এ ওয়ান্ডারফুল টাইম ভিজিটিং সেভারেল হিস্টোরিক্যাল সাইটস ইন মুর্শিদাবাদ দ্যাট ইনক্লুডস দ্য প্যালেসেস, ক্যাসেলস, মস্কস, টেম্পলস অ্যান্ড রিমেন্স অফ দ্য রেনিং পিরিয়ড অফ নবাব সিরাজউদ্দৌলা। তাহলে সেখানে গিয়ে আমি অনেক হিস্টোরি ঐতিহাসিক জায়গা দেখলাম, যেমন অনেক ক্যাসেল দেখেছি, তারপরে হচ্ছে মস্ক দেখেছি, টেম্পল দেখেছি, এছাড়াও হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার রাজত্বকালের কিছু যে নিদর্শন সেই নিদর্শনগুলোও চোখে পড়েছে। আই হ্যাড এ ভিজিট টু দ্য ফেমাস হাজারদুয়ারি প্যালেস অফ মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের বিখ্যাত হাজারদুয়ারি যে প্যালেস সেখানেও আমি গেছিলাম, খাতরা মসজিদে গেছিলাম, নাসিপুর প্যালেস, মতিঝিল পার্ক, নাসিপুর প্যালেস, খাতরা মসজিদ, এগুলো সবেতে গেছিলাম। দ্য আর্কিটেকচার হ্যাজ এ গ্রিক ইনফ্লুয়েন্স উইথ থাউজেন্ডস অফ ডোরস ফ্রম হুইচ ইট ডেরাইভস দ্য নেম হাজারদুয়ারি। এই যে হাজারদুয়ারি যে প্যালেসটা সেটা হচ্ছে গ্রিক আর্কিটেকচারকে ফলো করে, যেটা মানে ইনফ্লুয়েন্স গ্রিক আর্কিটেকচারের যে ইনফ্লুয়েন্সই এটা হয়েছিল, যেখানে হাজারটা দরজা রয়েছে যার জন্যই এটার নামকরণ করা হয়েছে হাজারদুয়ারি।
ইট ওয়াজ এ মেমোরেবল ভিজিট ফর মি, এটা আমার জন্য খুবই স্মরণীয় একটা ভিজিট ছিল, ভ্রমণ ছিল। আই বিকেম ভেরি হ্যাপি টু সি দিস হিস্টোরিক্যাল প্লেসেস, এই সমস্ত ঐতিহাসিক জায়গা দেখে আমি খুবই খুশি হয়েছি। দিস ট্রিপ ওয়াজ ভেরি এডুকেটিভ অ্যান্ড এন্টারটেনিং, আর এই ট্রিপটা আমাদের আমার কাছে খুবই শিক্ষামূলক ভ্রমণ ছিল, আবার খুব এন্টারটেনিংও ছিল, খুব মজাও করেছি আমি এইখানে ঘুরতে গিয়ে। দেখলে কীভাবে লিখবে, মাই ভিজিট টু এ প্লেস অফ হিস্টোরিক্যাল ইন্টারেস্ট। তাহলে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি রাইটিংটা কমপ্লিট করলাম। পরবর্তী ভিডিওতে আমি পরের পেজের সলিউশন নিয়ে চলে আসবো। তোমরা এইভাবেই চ্যানেলটাকে ফলো করতে থাকো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। থ্যাংক ইউ।